নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আর আপনাকে ওদিকে বৃষ্টি হইতেছে নাকি কমেন্টে জানাবেন তো। আমাকে ওইদিকে আজ বসন্তের প্রথম বৃষ্টি হইলো। আর এই বৃষ্টির দিনে একটু মুখরোচক তেলে ভাজা হইলেই কিন্তু ব্যাপারটা মন্দ হয় না। আর আমাগো বাড়ির গাছে দেখলাম বড় একটা বেগুন হইছে। সে বেগুনটাই তুইলা নিলাম, সবাই একসাথে বেগুনই খামু। তাই জন্য ঝটাপট সব চইলা আসেন। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, ব্যাপারটা হইলো কি দেখুন তো, আমার নেল পালিশের সাথে বেগুনের কালার একদম ম্যাচ খাইয়া গেছে, একদম রাবনে বানাতে জরির মতন। আর এটা কিন্তু একদম অজান্তে, জানেন তো। আমি বেগুনি ভাজতে ভাজতে লক্ষ্য করলাম জিনিসটা। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে থাকবেন কে কি খাইতে চান। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনিও রেডি হয়ে গেল। এর বেগুনি যখন ভাজছি একটু মুড়ি না হইলে হয় নাকি, তাতেই সব ঝটাপট চইলা আসুন। আজকের মতন আসতেছি, রাধে রাধে।